আমি মসজিদের লেখা দেখছি, মসজিদের লেখা আছে জান্নাত মিলে, মন্দিরে লেখা আছে মঙ্গল মিলে, বিতলায় লেখা আছে শিক্ষা মিলে, তারপরে রেস্টুরেন্টে লেখা আছে খাওন মিলে, ফার্মেসিতে লেখা আছে ওষুধ মিলে। কিন্তু আমি কোথাও এমন লেখা পাইলাম না যে না আপনারে মিলে। আপনি কইতে পারেন আমি কই গেলে আপনারে পাইতাম, কেমন আল্লাহর কাছে চাইলে আমি আপনারে পাইতাম।